আসসালামু আলাইকুম মাইক্রোজিনিয়াস চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমার এই ওয়ালটনের যে ল্যাপটপটি এটিতে আমি এসএসডি লাগাবো। এটি অনেক স্লো চলতেছে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না? 1 hour later. আমারে গো আমি পারি না আর পারি না। 2 hours later. আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? 1 eternity later. আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না আখিরাতি। হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার অঙ্ক মশা বুঝলাম না আখিরাতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী। সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না? আমারে গো আমি পারি না আর পারি না। আরে কন্যা পত্র লইয়া আমি সুখে দিন কাটাই, ফাগুনের আগুন দিয়ে পুরে করলো ছাই। আচ্ছা, আমরা বেসিক্যালি ল্যাপটপটি এখন খুলব। তো ল্যাপটপটি খোলার জন্য আমাদের হাতে রয়েছে একটি টুলস, যেটা দিয়ে আমরা ল্যাপটপ খুলে ফেলবো। তো আমরা চলুন ল্যাপটপটি খোলা যাক।